ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা রাখি ভালো আছেন। ভাইয়া এবং আপুরা আমার সালাম গ্রহণ করবেন। তো একটু বাইরে বের হলাম, বের হয়ে দেখতেছি যে টিয়া পাখি দিয়ে 1 বছরের রাশি গণনা হচ্ছে। তাই আমি একটু আমার রাশিটা একটু গণে নিলাম, যদিও এটা শিরক আমি বিশ্বাস করি না। তারপরেও এই তো টিয়া পাখি আমার রাশি বের করে দিল। এই বছরটা আমার ভালো যাবে, খুব মঙ্গলজনক, এবং নামাজ রোজা পড়তে বলছে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য লেখা আছে। এবং অসচ্ছলতা, দুঃখ, দুর্দশা সবসময় মানুষের থাকি, এবং সুখও মানুষের আসি, দুঃখের পরে সুখ আছে, এরকমই আমাকে একটা বার্তা দিল। যাই হোক, আমি আল্লাহর উপরে ভরসা রাখি। আল্লাহ যেরকম রাখছে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। তো আপনারা ইনশাল্লাহ আল্লাহর দরবারে যেরকম আছেন শুকরিয়া আদায় করবেন। তো টিয়া পাখি দিয়ে কিভাবে ব্যবসা করতেছে ফুটপাতে দেখতে পাচ্ছেন। একজনের একটা এই টিয়া পাখি দিয়ে একটা খাম বের করে, এক খাম থেকে একটা চিঠি আকারে বের করেই ওনার ইনকাম হয়ে গেল 10 টাকা। এভাবে উনি প্রতিদিনই ইনকাম করতে থাকেন। তো ভিউয়ার্স, আমার রাশিফল জানা শেষ। তো আবার একটু সামনে এগোতেই দেখলাম ফুটপাতে কিনা হয়। দেখেন, সব রকমের ওষুধ, আপনার রোগ যাই হোক না কেন, সব রকমের রোগেই ওনাদের কাছে ওষুধ থাকে। আপনিও এই মেডিসিন, কত রকমের গাছগাছালি যে এখানে আছে, কত রকমের তারপরে আপনার এই রাবার সিস্টেম, তারপরে আপনার এই তাবিজ তুমার, যা বলেন সব রকমের ফল ফ্রুট, এবং এই যে গাছের ডালা থেকে ধরে অল এভরিথিং আছে। তো আরেকটু এগোতেই দেখলাম আরেক ভদ্রলোক এই যে এগুলার নিয়ে বসে আছে। আংটি আংটি দিলে নাকি বাত ব্যথা বিভিন্ন কিছু দূর হয়। তো এই ভদ্রলোককে বললাম যে আপনার এগুলা দিয়ে কী করেন, তাবিজ তোমার, তারপর আপনার গলার এই যে বিভিন্ন রকমের আংটি, পাথর, এই পাথর দিয়ে নাকি ভাগ্য পরিবর্তন হয়। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।